আসো। এটা হচ্ছে ক্লাব মোড়। আসো। সবার তুলতেছে, টেনশন করে না। কদবেল কত করে? কাঁচা বাজার, এখানে মাছ থেকে শুরু করে সবই পাওয়া যায়, ফলমূল এভরিথিং। এই জায়গার নাম কি? ক্লাব মোড়, পপনাটেক ক্লাব মোড়। এটা বলো, পপনাটেক ক্লাব মোড়। আচ্ছা, এই জায়গাটার নাম কি? আমাদের মাঝখানে আসলে বড় ভাই, রুবেল ভাই, মামা, পানপ্রিয় মামা, ডাক্তার জায়গা দেখে আসছে। রুবেল ভাই ব্যাক সাইড নিয়ে ব্যস্ত হচ্ছে। আচ্ছা, আমরা আজকে কি খাইতে আসছি? স্ট্রিট ফুড। কত খাবার? হ্যাঁ বলো মামা, জান কি বলবো? বলো। পপনাটেক ক্লাব, পপনাটেক ক্লাব মোহালি মার্কেটে সবকিছু যাবতীয় সবকিছু পাওয়া যাবে, খাবার যাবতীয় মাছ, পুঁই শাক, বলো বলো। আরে আরে বলো বলো। তারপর আর কি কি আর কি কি আর কি কি গেলে না তো? সামনে সামনে আলুর চপ। আলামিন, পুরিটা তোমার কাছে কেমন লাগছে? আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়? পুরি
আর এটার নাম জানি কি? আলুর চপ, পুরি, পেঁয়াজি আর ছোলাবু। আর সাদা আছে 10 টাকা। মরিচ। চাচা ভালো আছো? এই তো সালাদ বেশি করে দেন, স্ট্রিট ফুড। হাঁসের ডিম। ওইখানে কোঅপারেটিভ ক্লাব, এখানে আপনার স্ট্রিট ফুড, কত খাবার ডিম খাইতেছি আমরা, তারপরে পুরি গেছি, আমরা নুডলস খাবো। এখানে নতুন একটা মার্কেট হচ্ছে, বাজার হয়েছে, এখানে সব পাওয়া যায়। কোঅপারেটিভ ক্লাব আপনি তো এখানে প্রাম আছে, যেমন ট্রেনের মাছ উঠাবে কিন্তু আপনি আনতে পারেন। আপনার যে দামে আনেন এখানে এই দামে আনতে পারেন। আমি শুনছি আপনার এখান থেকে বসে উনি বলছিল 40 লিটার না জানি 50 লিটার আনে। আচ্ছা ভাই, আপনি এখানে কতদিন যাবত হালিম নুডলস বিক্রি করেন? আর হালিম 1 বছর। আর প্রতিদিন কত টাকা বিক্রি করেন মিনিমাম? প্রতিদিন? আলহামদুলিল্লাহ। হালিম এবং আপনার নুডলস দুইটা মিলায় না? আর এখানে অনেক দূর থেকে মানুষ আছে? অনেক দূর থেকে? আমি মাঝে মধ্যে আসি, তার জন্য আজকে আসলাম। জিরানি থেকে? এখানে একজন কাস্টমার নাকি আসে জিরানি থেকে প্রতিদিন? আপনার কি সকালে তো দোকানদারি করেন? দোকানে কোন জায়গায় করেন? বোঝা যাচ্ছে অনেক ভিড় থাকে এই দোকান সবসময়, কারণ মানুষ সবসময় ভালো খাবার খুঁজে, আর ভালো খাবার যেখানে পায় সেখানে যায়। বলো। আচ্ছা,
নুডলসের স্বাদটা কিরকম? আসলে এত নুডলস মানে মাত্র 20 টাকা, যে এত সুন্দর ভালো নুডলস আসলে কল্পনা করা যায় না। আমি শুনছি আমাদের পল্লী বিদ্যুৎ ওইখানে ঈদগাহ মাঠে ভালো ভালো নুডলস, তারপর হালিম, এভরিথিং, মানে স্ট্রিট ফুড কত যে খাবার আছে সবগুলো পাওয়া যায়। আমি মনে করি যে আমাদের পপেটেক ক্লাবেও ওইখান থেকে কোনো অংশে কম না, এখানেও ভালো ভালো খাবার পাওয়া যায়, আপনার নুডলস পাওয়া যায়, যে হালিম পাওয়া যায়, পুরি পাওয়া যায়, ডিম পাওয়া যায়, এভরিথিং মোটামুটি ভাবে এই মুহূর্তে সবই পাওয়া যায়। আমার মনে হয় আপনারা আসতে পারেন, আইসা দেখতে পারেন। আমার কথা হয়তো আপনাদের হয়তো বিশ্বাস না হইতে পারে, আইসা খান, খাওয়ার পর যদি ভালো লাগে তারপর আপনারা আসবেন। এটা হচ্ছে পপেটেক ক্লাব। আচ্ছা মামা, আরে ভাই ব্যাপারটা, আচ্ছা আপনি কি প্রায় প্রায় আসেন নাকি এখানে? মাঝে মধ্যে এই খাবারটা কি ভালো হয়েছে? আপনি কি করেন? ভাই আপনি আপনি কোথায় করেন? বাঙালি স্কুল। আমার স্কুলে আছে ক্লাস 10 এ। এটা তোমার তো অনেক ফ্রেন্ড আছে, ওদেরকে ইনভাইট করতে পারো না এখানে? খাবারটা কি ভালো হয়েছে? খাবারটা ভালো হয়েছে। রুবেল ভাই, আমার বাসা জামপাড়া। বাড়ি কোথায়? হ্যাঁ, আমি গত 2 দিন আগে শুনছি, আবার একদিন আসছিলাম, আবার আরো নতুন নতুন কত দোকান আছে, আমি যাই কিন্তু যাবো পরে। শুনলাম, আমরা আসছিলাম দেখি, কিন্তু দেখি যে আসলে তাকে অনেক পরিবর্তন হয়েছে। এই যে হচ্ছে রাশেদ ভাই, যেখানে আমার ইউটিউব চ্যানেলের ভিডিও সমস্ত দায়িত্ব ও আছে, ভিডিও প্লাস হইতেছে ভিডিও ক্যামেরার দায়িত্ব ও আছে। আর ওর যদি ভিডিও মনে হয় যে এডিটটা ভালো হয়, আপনারা অবশ্যই আমাদের এই যে ইউটিউব চ্যানেল আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন যে এটা কোথায়। এটা হচ্ছে আমাদের পপেটেক ক্লাব, আশুলিয়া থানা, সাভার, ঢাকা, দামসুনা ইউনিয়ন। আচ্ছা, যদি আপনাদের মন পার্সেল করার যদি কোনো কোথাও নিয়ে যাবেন, নুডলস বাসা নিয়ে যেতে পারেন। হালিম নিলে বাটি দিয়ে, হালিমও পার্সেল হয় না? ভালো ব্যবস্থা, পার্সেল হালিম এবং আপনার নুডলস দুইটাই পার্সেল হয়।